আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ভীষণ মুচমুচে আর অসাধারণ স্বাদের আলুর পাকোড়া, বা আপনারা এটাকে সবজি পিঠাও বলতে পারেন। এই নাস্তাটি বানানো খুবই সহজ এবং হাতের কাছে থাকা খুব অল্প কিছু উপকরণে এই দুর্দান্ত স্বাদের পাকোড়াটা বানানো যায়। হঠাৎ মেহমানদারিতে বা এমনিতে বিকেলের নাস্তা হিসেবে এই পাকোড়াটা কিন্তু একদমই পারফেক্ট। কম সময়ে যদি মজাদার কোনো নাস্তা বানাতে চান তাহলে এই পাকোড়ার কোনো তুলনা হয় না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আলুর পাকোড়া বানানোর জন্য প্রথমে একটা বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ আলু কুচি। এখানে আমি মাঝারি সাইজের 2টা আলু একদম মিহি করে কুচি করে নিয়েছি। চেষ্টা করবেন একদম মিহি করে আলুগুলো কুচি করার জন্য, তাহলে এই পাকোড়া অনেক বেশি কুড়মুড়ে হবে। তারপর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/2 কাপ। আমি এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো আর একটা বরবটি। আমি দুটোকে কিউব কিউব করে কেটে নিয়েছি। এরপর অ্যাড করে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি, ময়দা 1/4 কাপ, চালের গুঁড়া 1/4 কাপ, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া, আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার এসব কিছুকে কিছুটা মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন এই আলুর পাকোড়ার মধ্যে ডিমটা দেওয়ার জন্য। ডিম দিলে কিন্তু খুবই ক্রিস্পি হয় এই পাকোড়াটা। এই মিশ্রণটাকে একদম পারফেক্ট করার জন্য এতে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। আমার কাছে এর আঠালো ভাবটা কিছুটা কম মনে হচ্ছে, তাই এখানে আমি আরও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। যখন দেখবেন হাতে নিয়ে এভাবে পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে, তখনই বুঝবেন পাকোড়া বানানোর জন্য এই মিশ্রণটা একদমই পারফেক্ট। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। এর জন্য প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে একটা একটা করে পাকোড়া তেলে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন। একটার সাথে একটা জোড়া লেগে গেলে ছাড়িয়ে দিতে হবে। উল্টে পাল্টে পাকোড়াগুলোকে আপনার পছন্দসই কালার করে ভেজে নেবেন। পাকোড়াগুলোকে মিডিয়াম লো হিটে ভেজে নিতে হবে, তাহলে ভেতর থেকে পাকোড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে আর উপর থেকে খুব সুন্দর একটা কালার আসবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখানে আমি সবগুলো পাকোড়া গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। এভাবে করে সবগুলো পাকোড়া ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলোর কালারটা অনেক লোভনীয় হয়েছে। খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণে এই লোভনীয় স্বাদের পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন খুবই সহজে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই রেসিপিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করলে অবশ্যই আপনার পাকোড়াগুলো কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।